এলা আছে কিনে কোন দিন আইছে ইনে তো এখন আমরা তো হানি তো আইছে রে বাবা আমরা কোন দিন এখন আমরা আইছি ন বৃহস্পতিবার আইছি 3 দিন হইছে পানির সময় বাড়ছে কয়েক ঘন্টার মধ্যে আমার ঘরে এত পানি হয়ে গেছে আমি গরু লইয়া এখন আছি রাস্তায় এখানে আর আমার ফ্যামিলি এখন নিরাপদ